হ্যালো গাইজ, তো এইভাবে আমি ইন্ট্রো দেবো না। হ্যালো ফ্রেন্ডস, আমি অমিত, ওয়েলকাম ব্যাক টু মাই চ্যানেল। তো সব ভালো তো? ভালো থাকতে হবে, যেহেতু তোমরা এসবিসি অমিত ফ্যামিলি মেম্বার। তো চলো ভার্নবকে কথা না ঘুরিয়ে নতুন একটা ব্লগ শুরু করা যাক। শীতের নতুন একটা সকালে সবাইকে সুস্বাগতম। শীতের বেলায় হালকা রোদ গায়ে লাগিয়ে মেজাজটা ফুরফুরে করে ব্লগটা শুরু করি। ওই দাঁড়াও, স্কিপ করে কোথায় যাচ্ছ? কি নিয়ে ভিডিওটা সেটাই তো বলা হয়নি। সুন্দরবনের প্রাকৃতিক সৌন্দর্যের উপরে একটা গ্রাম্য পরিবেশে একটা ব্লগ ভিডিও নিয়ে চলে এসেছি আমি। ফাইনালি তোমরা গ্রামের দিকে আসলে তোমরা দেখতেই পাবে যে এরকম সবুজ ধান খেতে ভরা এই শীতের সময়টায় চারিদিকে তাকাবে সবুজ আর সবুজ। সকাল সকাল বাদামি রঙের ছাগল হরিণের মতো দেখতে। আমাদের গন্তব্যস্থল আর কিছুক্ষণের মধ্যে পৌঁছে যাবো। তো ফ্রেন্ডস, তোমরা ততক্ষণে প্রাকৃতিক দৃশ্য দেখতে থাকো। সকাল সকাল একটা আলাদা ধরনের প্রাকৃতিক অনুভূতি। রাস্তার দু সাইড ধরে ধান ক্ষেত। আমি এবার যেতে চলেছি এরকম একটা সরু ঢালাই রাস্তা দিয়ে সাইকেল নিয়ে। তো পড়লে ফোন দুটো যাবে আর নিজেও যাব। আমার যে জায়গায় আসার কথা ছিল, সুন্দরবনের গ্রাম্য পরিবেশের মধ্যে, তোমরা জানো না হয়তো প্রাকৃতিক জিনিসগুলো কতটাই সুন্দর। ফাইনালি আমি সে জায়গায় পৌঁছে গেছি। তোমরা দেখতেই পাচ্ছ ফ্রেন্ডস যে সুন্দরবনের বুকে আসলে এরকম গ্রাম্য পরিবেশের মধ্যে এই দেখতে পাচ্ছ তোমরা হাঁস খেলছে। তো একটু জুম নেওয়ার চেষ্টা করবো আমি। তো সকালবেলার এইরকম একটা পরিবেশে দেখে একদম মনটা একবারে বিন্দাস হয়ে যায়। ফাইনালি এই খালে আছে কিছু আমলাগুলো কয়েকটা না, অনেক, এতটাই আছে যে আমি ছুটে এলাম একটা ব্লগ বানানোর জন্য। তো পার ডে সকালে ওঠার চেষ্টা করি, কিন্তু সময় হয়ে ওঠে না, তার আগে লোকে সামলা তুলে নিয়ে চলে যায়। অনেক চেষ্টা করার পর আজকে উঠতে পেরেছি। 7টার আগে এসেছি, আমি দাঁড়িয়ে আছি অলরেডি। তো ব্লগটা শ্যুট করি, ওদের সঙ্গে আবার কথা হচ্ছে। ফাইনালি আমি যখন এখানে চলে আসি তখন সামলাগুলো ফোটেনি, এখন দেখা যাচ্ছে যে সামলাগুলো ফুটেছে। তো চলো এক ঝলক সিনেমাটোগ্রাফি হয়ে যাক। একটা বগ উড়ে গেছে আমি আসার সঙ্গে সঙ্গে। সকালবেলা যে এত সুন্দর দৃশ্য আমি ঘুম থেকে না উঠলে তাড়াতাড়ি জানতে পারতাম না। এদিকটা দেখো ফ্রেন্ডস, যে এখানে ধান ক্ষেত আছে। তো ধান ক্ষেত, খাল, সামলা, ওফ, তো এক কথায় প্রকাশ করা যায় না। বন্ধুরা খালের এই দিকটায় দেখো, এদিক থেকে পুরো ওই দিকটায় সামলাতে ভর্তি, আর এদিকটায় দেখো, এদিক থেকেও এদিকে পুরো ভর্তি সামলাতে। তোমাদেরকে দেখালাম 3 রকম সামলা। কি ব্লগটা ভালো লেগেছে তো? এইরকম ব্লগ আরো দেবো আমি, সুন্দরবনের প্রাকৃতিক দৃশ্য, গ্রাম্য পরিবেশে। তো একদম ফাটিয়ে ব্লগ দেবো এবারে। তো যদি ব্লগটা ভালো লেগে থাকে লাইক, কমেন্ট, শেয়ার আর সাবস্ক্রাইব করতে ভুলো না, আর বন্ধুদেরকে শেয়ার করো। থ্যাংক ইউ এভরিওয়ান।